আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটি ডেল বর্ডারলেস মডেল নিয়ে কথা বলবো এবং এটি মডেলটি হচ্ছে S2216H এবং এটির সমস্যা হলে আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলে উপরের দিকে একটি দাগ স্থায়ী আছে এবং উপরে আর উপরের দিকে দুইটা দাগ আছে, যদিও মোবাইলে দেখা যাচ্ছে না। আর নিচের অংশতে দেখতেই পাচ্ছেন ফ্লিকিং করতেছে, গার্বেজ আসছে যাচ্ছে। তো এটাকে অনেকে ফ্লিকিং বলে, অনেকে গার্বেজ বলে, এক একজন এক একভাবে বলে। তো মূল সমস্যা হলো প্যানেলের উপরের অংশটি ভালো আছে কিন্তু সেখানেও দাগ আছে। তো যাই হোক, আমরা ভিডিও শুরুতে বলে রাখি এই ভিডিওটি শুধুমাত্র যারা ব্যবহারকারী আছেন তাদের উদ্দেশ্যে তৈরি করা, কোনো টেকনিশিয়ানদের জন্য নয়। যারা টেকনিশিয়ান আছেন তারা দেখতে চাইলে দেখতে পারেন অথবা চলে যেতে পারেন। আর যারা ব্যবহারকারী আছেন তারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, অবশ্যই আপনারা খুলে ট্রাই করবেন না, কারণ হচ্ছে এখানে 100% রিস্ক থাকে। তো যাই হোক, আমরা ব্যাকপার্টটি খুলি, তারপরে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি এলজি প্যানেল ব্যবহার করা হয়েছে এবং এটি খুলতে হলে আমাদের চারপাশে স্ক্রুগুলো খুলতে হবে। তো ওই যে বরাবরের মতোই আবারও সেগুলো আমরা খুলবো। আর আপনারা যারা ব্যবহার করেছেন তারা এই বিষয়গুলো ট্রাই করবেন না। তো যাই হোক, আমরা সব কিছু খুলি, এরপরে প্যানেলটা দেখি। আসলে প্যানেলের সমস্যা তো আমরা দেখতেই পেলাম যে কতটুকু হয়। এখন হলো মূল বিষয় হলো এইটা। তো আমরা স্ক্রুগুলো খুলে নিয়েছি। এইখানে হলো আমাদের টিকন বোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো টিকন বোর্ড। টিকন বোর্ডের নিচেই হলো টিকন বোর্ডেই সব কিছু আমাদের পার্টস থাকে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডিসি টু ডিসি আইসির হলো ব্যাকলাইট এর কেবল আমরা পাওয়ার দিয়েছি এবং বিজিএ কেবলটি লাগিয়েছি। আমরা দেখব ডিসি টু ডিসি আইসি কী অবস্থা বা কতটুকু গরম হয় সেই বিষয়গুলো একটু খেয়াল করব। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলের সমস্যা। আমরা চলুন এখন ডিসি টু ডিসি আইসির উপরে একটু হাত দিয়ে দেখি যে আসলে এটা কেমন গরম হয়। এটা অতিরিক্ত গরম এমনটাও না, আবার একেবারে নর্মাল তাও না। তার মানে প্যানেল শর্ট থাকার কারণে ডিসি টু ডিসি আইসি গরম হয়। তো এখনই অনেকে চিন্তা করবেন যে ডিসি টু ডিসি আইসি পরিবর্তন করে ফেলি। আসলে না, আইসি খারাপ নয়, এখানে প্যানেল শর্ট। তো যাই হোক, আমরা আমাদের মূল কাজটি করে ফেলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলের সিগনেচারটি এবং আমাদের পরিপূর্ণ হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টা দাগ রয়ে গেছে, যদি এর আগে আমরা 3টা দাগই দেখেছিলাম কিন্তু ভালোভাবে দেখা যায়নি। নিচের মাঝখানে যে একটি দাগ আছে সেটা হলো এক্সট্রা একটা বোঝা যাচ্ছে, এটা সহ 3টা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আশা করব আবারও দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মধ্যে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।